ছোটবেলা থেকেই ট্রেনের সাথে আমাদের এক গভীর সম্পর্ক, তাতে সেটি আমরা ঘুরতে বেড়াতে যাওয়াই হোক আর কোনো কাজে, আমরা ট্রেনটাকেই বেশি প্রেফার করি। আর সত্যি কথা বলতে কি, বাস জার্নির থেকে ট্রেন জার্নি করতে খুব ভালো লাগে। তাই হয়তো আমাদের ট্রেনের সাথে আমাদের এত নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে। তা যখনই আমরা ট্রেনে চড়ি তখনই কিন্তু আমরা বিভিন্ন ধরনের হর্ন শুনতে পাই। এই হর্নে কিন্তু একটি নির্দিষ্ট সংকেত রয়েছে। আজকে আপনাদের কাছে আমি সেই সংকেতগুলিকেই তুলে ধরবো যে কোন হর্নের মানে কি। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এবার আপনাদের এক এক করে বলছি কোন হর্নের কি মানে। যদি একটি ছোট্ট হর্ন বাজে তার মানে কি, তার মানে মোটরটিকে রেডি করা হচ্ছে পরবর্তী ট্রিপের জন্য। আর যদি দুটি ছোট্ট হর্ন হয় তার মানে কি, তার মানে ট্রেনটি স্টার্ট করা হচ্ছে কিন্তু রেঞ্জ সিগন্যালের জন্য অনুমতি চাইছে। আর যদি তিনটি ছোট্ট হর্ন বাজে তাহলে কি, তাহলে ড্রাইভার ট্রেনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে আর গার্ডকে অবিলম্বে ব্রেক টানতে হবে। আর যদি চারটি ছোট্ট হর্ন হয় তার মানে কি, তার মানে ট্রেনটিকে এগিয়ে নিয়ে যেতে অসুবিধা হচ্ছে কোনো প্রযুক্তিগত অসুবিধার জন্য। একটি ছোট হর্ন, একটি বড় হর্ন, এর মাধ্যমে ট্রেনটি স্টার্ট করার পূর্বে ট্রেনের যে ব্রেকিং সিস্টেমটি আছে সেটি সঠিকভাবে সেট করার নির্দেশ দেয়। আর দুটি লম্ব হর্ন আর দুটি ছোট হর্ন, এর মানেটা কি, এর মানে হলো ট্রেনের ইঞ্জিনের দায়িত্ব ট্রেনের গার্ডকে নিতে বলা হয়। আর যদি ক্রমশ একটি লম্বমান হর্ন দেওয়া হয় তার মানে কি, তার মানে এর মাধ্যমে যাত্রীদের বোঝানো হয় যে ট্রেনটি এই স্টেশনে থামবে। দুটি পজিশনের সাথে দুটি হর্ন, এর মাধ্যমে যাত্রীদের বোঝানো হয় যে ট্রেনটি একটি রেল ক্রসিং এর মাধ্যমে চলবে। আর দুটি ছোট হর্ন আর একটি দীর্ঘ হর্ন, এটা মানে এর মাধ্যমে কি, এর মাধ্যমে বোঝানো হয় যে ট্রেনের কোনো যাত্রী তার ট্রেনের ব্রেকটি টেনেছে। আর যদি 6 বার ছোট হর্ন হয় তার মানে কি, তার মানে যাত্রীদের বোঝায় যে ট্রেন একটি ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে। তো আজকে এইটুকুই।